আমার গত ভিডিওতে বলেছিলাম ফ্রিজ অর্গানাইজেশন ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে শেয়ার করব। কয়েকজন আপুই কমেন্ট করে বলেছেন ফ্রিজ অর্গানাইজেশন ভিডিও দেখতে চান, তাই ভাবলাম ভিডিওটি শেয়ার করি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমি ফাতেমাতুজ জোহরা চট্টগ্রাম থেকে বলছি। এটা ছিল 12 তারিখ রাতের একটি ভিডিও। আপনারা যারা আমার গত ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমার মা আমার বাসায় এসেছে, আমার ভাইয়া সাথে করে নিয়ে এসেছিল। তো আম্মা চলে যাবে, প্রায় জোর করেই তাকে রাখা। তাই ভাইয়াকে বলেছিলাম যাতে আরেকটু এসে মার সাথে দেখা করে যায়। তো ভাইয়া এসেছিল 4 দিনের ছুটি নিয়ে। তো 12 তারিখ ছিল আমার যার ছেলের জন্মদিন, তাই ভাইয়া আর আমি একটু শপিংয়ে গিয়েছিলাম। আমি ক্যান্ডেল স্ট্যান্ড আর 6 পিসের একটা বোল সেট গিফট করেছি। আর ভাইয়া মমিনকে মানে আমার যার ছেলেকে একটা স্মার্ট ওয়াচ গিফট করলো। তো আমরা কেনাকাটা করে এসে আমার যার বাসায় এসে আমি একটু রোস্টটা রান্না করেছিলাম। রোস্ট রান্না শেষে আমি চলে গিয়েছিলাম আমার বাসায় একটু ফ্রেশ হওয়ার জন্য। তো আমি ফ্রেশ হয়ে সবাইকে নিয়ে চলে এসেছি। এখন কেকটা রেডি করা হচ্ছে, কেকটা এখনই কাটা হবে। আর বার্থডে বয় তো এত পরিমাণে এক্সাইটেড ছিল, তো আমি বারবার বলছিলাম মানুষের বিয়ে হলেও তো সে এত এক্সাইটেড থাকে না, তার বার্থডে নিয়ে যে সে এত পরিমাণে খুশি ছিল। তো এই তো কেক কাটা শুরু হয়ে যাচ্ছে। আর আপাতত ক্যামেরাম্যান ছিলাম আমি। সবাইকে বললাম তোমরা তোমাদের মতো এনজয় করো, আমি বসে বসে ভিডিও করি। তো আমি অপোজিটে একটা সোফায় বসেছিলাম। এই যে ওদের আব্বু বাচ্চাদের নিয়ে এখন কেকটা কাটলো। সবাই আছে এখানে, আমার আম্মা, ভাইয়া, তারপরে বাচ্চারা। কেকটা খেতে মাশাআল্লাহ এত টেস্টি। যারা চট্টগ্রামে আছেন তারা তো জানেন কিংস কনফেকশনারির কেক, এটা চট্টগ্রামের সবথেকে ভালো মানের কেক তৈরি করে ওরা। প্রাইসটা অনেক বেশি হাই। তো আমি সবসময় বলি যে একটু কম খাবো, প্রয়োজনে ভালো জিনিসটাই খাবো। সবসময় ট্রাই করি ওখান থেকে কেকটা আনার জন্য। এই তো কেক খাওয়ার পর্ব চলছে, তার একটু পরে আমরা ডিনারে বসবো। এখন আমার আম্মা বার্থডে বয়কে কেক খাওয়াতে যাচ্ছে। আর আমাদের ওই যে ছোট্ট সোনাকে দেখতে পাচ্ছেন, গ্রিন কালারের একটা টি শার্ট পরা, চুপচাপ এত লক্ষ্মী বাচ্চা হয়ে বসেছিল। সব বিষয়গুলো ও খুব এনজয় করছিল। আর এই যে দেখেন আমার দেওরের অবস্থা, কেকের সাইড থেকে ও কেকের সাইডে থাকা যে চকলেটগুলো ওগুলো খাচ্ছিল একটু তুলে তুলে। তো আমার হাজব্যান্ড বলছিল যে তুই কেকের বেড়া কেন খাচ্ছিস। এই শুনে আমরা সবাই হাসতে হাসতে শেষ একেবারে। এখন সবাই খেতে বসেছে। আমি রান্নার আইটেমগুলো একটু দেখাচ্ছি আপনাদের। খাবারের আয়োজনে ছিল পোলাও, ইলিশ মাছ ভাজি, গরুর মাংস আলু দিয়ে, আর ছিল চিকেন রোস্ট, সালাদ আর ড্রিঙ্কস ছিল। এই তো জন্মদিনের আয়োজন এই পর্যন্ত শেষ। এখন আমি মূল ভিডিওতে চলে আসছি। এই আমার ফ্রিজ। তো এই ফ্রিজটাই কিভাবে সাজিয়েছি, একটু গুছিয়ে রেখেছি, সেটাই শেয়ার করব। এই শ্যুটটা আমি রাতে করেছি, আর কোনোভাবে আমার ছোট ছেলেটা টের পেয়ে গিয়েছে যে আমি শ্যুট করছি ভিডিও তৈরির জন্য। তো যখনই টের পাবে তখনও কিন্তু আমার পিছু ছাড়তে চায় না, ও দেখে শুধু আমি কি করি না করি। ফ্রিজের সামনের কালারটা তো আপনারা দেখেছেন, একেবারে ডিপ ব্ল্যাক, আর সাইডের কালারটা এরকমটা একটু গ্রে টাইপের। ফ্রিজের সামনের সাইডটা আমি কোনোভাবেই শ্যুট করতে পারছিলাম না, আসলে গ্লাসের কারণে সব কিছু দেখা যাচ্ছিল। তো খুব কষ্ট করে একটু ভিডিও করেছি। এই ডাবল ডোরের ফ্রিজটার আমার অনেক বেশি শখ ছিল, যার জন্য ফ্রিজটা নেওয়া। সাধারণত শখের বশে খুব একটা জিনিসপত্র কেনা হয় না, প্রয়োজনটাকে আগে প্রাধান্য দিই। আমার ঘরে অলরেডি 2টা ফ্রিজ রয়েছে, একটা ডিপ ফ্রিজ আর একটা নর্মাল ফ্রিজ। তো এই ফ্রিজটা আসলে শুধুমাত্র শখের জন্যই কেনা। আমি প্রথমে আপনাদের সাথে নর্মাল সাইডের অংশটা শেয়ার করছি।
ফ্রিজের ডোরের মধ্যে 4টা পকেট রয়েছে। একেবারে ওপরের পকেটটা খালি রয়েছে। সেকেন্ডটাতে আমি কিছু আচারের বয়াম, জেলির বয়াম এই ধরনের জিনিস রেখেছি। থার্ড পকেটটায় আমি ডিম রেখেছি। ডিমটা একটু নিচের দিকে রেখেছি যাতে বাচ্চারা ফ্রিজ খুলে ডিমটা আমি চাইলে দিতে পারে, এই জন্য। একেবারে লাস্ট পকেটে আমি কিছু কিশমিশ, বাদাম এই টাইপের জিনিস রেখেছি। এই ফ্রিজের মধ্যে 2টা ড্রয়ার রয়েছে। একেবারে নিচের ড্রয়ারটাতে আমি শাকসবজির আইটেমগুলো রাখি। একেবারে লাস্টের ড্রয়ারটাতে একটা লাইট রয়েছে, যার কারণে শাকসবজি বেশি সময় পর্যন্ত সতেজ থাকে। এই জন্য শাকের আইটেমটা আমি সবসময় লাস্ট ড্রয়ারে রাখি, শাক এবং সবজি দুটোই। শাক অথবা সবজি আমি সবসময় পলিথিনে র্যাপ করে তারপরে ফ্রিজে রাখি, পলিথিন অথবা জিপারে করে রাখি। বেশিরভাগ সময়ে যে সবজিগুলো আমি কুটে প্রসেস করে রাখি রান্নার জন্য, সেই সবজিগুলো আমি জিপার অথবা কোনো বক্সে রেখে দিই। এখন দেখিয়ে দিচ্ছি উপরের ড্রয়ারটাতে কি রাখা হয়। উপরের ড্রয়ারটাতে আমি সাধারণত সালাদের যে আইটেমগুলো থাকে সেগুলোই রাখি, যেমন শসা, তারপরে লেবু, টমেটো, গাজর এই টাইপের জিনিস আমি উপরের ড্রয়ারটাতে রেখে দেই, কারণ সবজি আর সালাদের আইটেম এক হয়ে গেলে খোঁজাখুঁজি করতে একটু সমস্যা হয়, যার কারণে একটু আলাদা করে রেখেছি। সালাদের আইটেমের সাথে সাথে আমি ফলও রাখি। যেসব ফল বাইরে থাকলে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেই ফলগুলো রাখার চেষ্টা করি যাতে সতেজ থাকে। এজন্য ফ্রিজের নর্মাল অংশে আমি এরকম 4টা ছোট ছোট বাস্কেট রেখেছি। আর এই বাস্কেটগুলো রাখার জন্য কিন্তু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখতে হয় না, এদিক থেকে কিন্তু অনেক বেশি সুবিধা। নর্মাল সাইডের পকেটে ডিমের ট্রে রাখা ছিল, সেখানে সবগুলো ডিম ধরেনি, তার জন্য আমি এক্সট্রা একটা ঝুড়িতে ডিমগুলো রেখে দিয়েছি। আর এই সাইডের ঝুড়িতে আমি জলপাই আর আমলকি রেখেছি। আর সাইডের কালো পলিতে হচ্ছে আদা রাখা। এই যে জলপাই মনে হয় এখান থেকে আমার বড় ছেলে বের করে খেয়েছে, যার কারণে পলিটা ঠিকভাবে রাখেনি। ও মাঝে মধ্যে আমাকে প্রশ্ন করে, আম্মু তুমি কিভাবে টের পাও, কিভাবে বুঝতে পারো? আসলে যার যার হাতের জিনিস, যার যেভাবে রাখা অভ্যাস, সেখান থেকে একটু ওলটপালট হলেই কিন্তু সে বুঝতে পারে। ওপরের সেলফের একটা ঝুড়ির ভিতরে আমি মুড়ি রেখেছি। মুড়ি নিয়ে এসেছিল বাইরে থেকে। মুড়িগুলো আলসেমি করে আর বয়ামে উঠানো হয়নি, তাই ফ্রিজে রেখে দিয়েছি। এই ফ্রিজের নর্মাল সাইডের অংশে 3টা সেলফ রয়েছে আর 2টা ড্রয়ার দেখেন। ড্রয়ারের উপরের সাইডেও কিন্তু আমরা একটা সেলফ হিসাবে ধরতে পারি, তাহলে টোটাল 4টা সেলফ। আর ডোরের সাইডেও রয়েছে 4টা পকেট। নিচের থেকে উপরের দিকের 3rd নাম্বার সেলফে আমি 2টা কাঁচামরিচের বক্স, তারপরে শুটকি, চিংড়ি, খেজুর এই টাইপের ড্রাই কিছু জিনিস রেখেছি। আর উপরের সেলফটা একেবারে ফাঁকা রেখেছি। এখানে রান্না করা খাবার যদি রাখার প্রয়োজন হয় তাহলে রাখি, আর তা না হলে রাখি না। নর্মাল সাইডের ডোরের একদম উপরের পকেটটা আমি ফাঁকাই রেখেছি। এখানে যদি ড্রিঙ্কস টাইপের কিছু আনা হয় সেক্ষেত্রে রেখে দিই, আর রিজার্ভ করে রাখা হয় না। ড্রিঙ্কসের কোনো আইটেম থাকলে আমার বাচ্চারা ননস্টপ খেতে থাকে, এই জন্য এনে রাখা হয় না। ফ্রিজের নর্মাল সাইডটা আমি এভাবেই সাজিয়েছি। এখন আরেকবার আপনাদেরকে পুরো লুকটা একটু শেয়ার করছি। জানি না কেউ আছেন কিনা আমার সঙ্গে, যদি থেকে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন ভিউয়ার্স আছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখতে পারেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন আমার পেজটিতে একটা ফলো দিতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব না সামনের দিকে, তাই সবাই একটু সাপোর্ট করবেন। এই আশাতেই কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করি। এখন আমি ডিপ ফ্রিজের পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নর্মাল ফ্রিজের যেরকম ডোরের সাইডে 4টা পকেট ছিল, ডিপের ভেতরটাও সেম 4টা পকেট, এবং ডিপের ভেতরের অংশটাও 4টা সেলফ এবং 2টা ড্রয়ার। শুধু পার্থক্যটা এখানেই, নর্মাল ফ্রিজের সাইজটা একটু বড় আর ডিপের অংশটা একটু ছোট।
ডিপের নিচ থেকে সেকেন্ড ড্রয়ারে আমি 2টা পানির বোতল, একটা মশলার বক্স রেখেছি, আর তার উপরের পকেটটাতে আমি চালের গুঁড়া রেখেছি, আর একদম উপরের পকেটে 2টা কদবেল, তারপরে হচ্ছে ক্যাপসিকাম রাখা। এখন ভেতরের অংশগুলোতে কি কি রেখেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। একদম উপরের সেলফটাতে একটা আইস ট্রে রেখেছি, আর এই আইস ট্রেটা খুবই সুন্দর। যখন পানি থেকে বরফগুলো তৈরি হয়ে যায়, জাস্ট এরকম নিচের দিকে একটু প্রেস করলে কিন্তু নিচের ট্রেতে পড়ে যায়, কোনো রকম প্রেসার দিতে হয় না। তো আইস ট্রের পাশে এখানে যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, পলি ব্যাগ, সেই ব্যাগটার ভিতরে হচ্ছে কিছু পিঠা রাখা আছে, ফ্রোজেন করা চিতই পিঠা। আর আমার ফ্রিজে সবসময় টক দই থাকে। আমার বাচ্চারা, তারপরে হচ্ছে বাচ্চাদের বাবা টক দই খেতে খুব পছন্দ করে। এই বক্সটাতে রয়েছে ফ্রোজেন আমের পিউরি, আর তার নিচের বক্সটাতে রয়েছে নারকেল কোড়া ফ্রোজেন করা। আর এখানে হচ্ছে একটা আস্ত মুরগির পায়ের নখগুলো দেখে কিন্তু আমার ভয় লাগছিল। আর এখানে হচ্ছে দুধ রেখেছি, আর যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এই বক্সগুলোর ভিতরে হচ্ছে মাছ রাখা। আর এখানে হচ্ছে এগুলো আমাদের এক্সপোর্টের মাছ, এরকম পলি করাই থাকে, তো এভাবে রেখেছি। এগুলো তো বক্সে রাখা সম্ভব না। সাজানো গোছানো যার যার রুচির উপর নির্ভর করে। আসলে যার যেরকম পছন্দ সে সেভাবেই গুছিয়ে রাখে। আমি যেভাবে গুছিয়ে রেখেছি সেটাই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নর্মালের অংশের মতো ঠিক ডিপের ভিতরেও এরকম 2টা ড্রয়ার রয়েছে। নিচের ড্রয়ারটা আমি রেখেছি মাংস রাখার জন্য, আর উপরেরটাতে মাছ রাখি। ফ্রিজে আসলে তেমন কিছুই নেই, যতটুকু যা ছিল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে সিরিয়ালে 3টা বক্স রয়েছে আমার হাতের বাম দিকে। ওই 3টা বক্সে হচ্ছে টক দই। আমি যে বক্সটা এখন ধরে আছি সেই বক্সটাতে চিজ রয়েছে, আর পেছনের ম্যাজেন্টা কালারের একটা বক্স দেখতে পাচ্ছেন, ওটা তো চিজ রাখা রয়েছে। আর বেবি পিঙ্ক কালারের এই বক্সটাতে আমি পিৎজা সস রেখেছি। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি ফ্রিজের ভেতরের সাইডটা আরেকটু দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার কাজে বা কথায়, আশা রাখছি ক্ষমার চোখেই দেখবেন। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিও সম্পর্কে কারো যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই করব। সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ নতুন অন্য আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।